গাইস রাইড বাজে 11টা, যাচ্ছি হচ্ছে এখন ককটেল নেওয়ার জন্য। ককটেল নাই একটু একবারে রিজার্ভে পড়ে রয়েছে, যে কোনো টাইমে বন্ধ হয়ে যাইতে পারে। আর এখন যাওয়ার কারণ হচ্ছে গাইস, সারাদিন তো হচ্ছে অফ ছিল, মানে যেই পাম্পে যাইতেছি সন্ধ্যা থেকে সব বন্ধ। এখন হচ্ছে পরিচিত একজন আছে, তার কাছ থেকে এখন আমাদের তেলটা করে দিবে। আর গাইস যেই অবস্থা, 120 টাকা লিটার না চলতেছিল, এখন এই যে বন্ধ করেছে দেখবে একটানা হয়ে গেছে 150 টাকা লিটার হয়ে যাবে তেল। তেলের কাপড়ি নিয়ে রয়েছে তেল ভরার জন্য বেশি বেগানকে। গাইস কি অবস্থা দেখেন, কি সিরিয়াল লাগছে। হায় হায়, গাইস অবস্থা তেলের, তেল নেওয়ার জন্য পুরো সিরিয়াল লেগে গেছে। 120 টাকায় আছে, বাড়ে না এখনো। যেই অবস্থা, রাতারাতি তেলের দাম বাইরে যাবে। ওই চলে গিয়েছে গাইস, তেল নাই তো সবাই আমার আগের গাড়ি দিচ্ছেন, আমার দিবেন না কেন? আমার বুঝাই দুজনেরটা দিয়ে গেছে, দুই গাড়িতে এক জায়গায় নিছে। আচ্ছা ঠিক আছে, নলে কোন ওই জায়গায় থাকলে আমার ভাড়া দিছেন, আমি ঠিক আছে বরাবর আমার সামনে দিতে কেন? কি একটা অবস্থা, মানে 500 টাকা দিব, 500 টাকার উপরে তেল দিব না। দেখি অবস্থা, আইলে দিয়েছে 500 পাইলে অনেক চলবো কয়েকটা দিন, আদাইরা ঘুরাঘুরি করা যাইব না। গাইস ট্যাঙ্কি ফুল করে ফেলবো, ফুল একদম ফুল। দেখেন কি তাই যাইতেছে। এখন এটার পর সব সিরিয়াল শেষ, এখন আমাকে ফুল করে দিবে। কারণ হচ্ছে এখানে কাকা হচ্ছে আমাদের ম্যানেজার, এটা অনেক সুবিধা। ঘুরে পারতাম, হ্যাঁ এতে ঘুরে পারতাম। দাম বাড়ায় বেচবেন, কলা দিয়া দিয়ে নেয় 230 টাকা লিটার। নাঙ্গরতে কলা বেচালাম আমরা ব্যবসা করি। তেল কয়টা করে দাম বলবো? ভিডিওটা হেন অনেক ভিডিও দিয়ে স্বর্ণ বানাই লেব স্বর্ণ ভাই তেল হয়েছে। This is our shine bike. My friend. Kola bara lele kola di bara. Iya, tele experience ka dibo. দিব পয়সা দেরি ওই জন্য হুন্ডা লেগে যাই, আর সামনে করে তেল লয়। তো গাইস ফাইনালি ককটেল নেওয়া শেষ, দেখতে পাচ্ছ একদম ফুল।